আজ একটি এলইডি ব্যাকলাইট কিবোর্ড আপনাদের মাঝে আনবক্সিং করব এবং জানাবো এর কী কী ফিচার রয়েছে এবং এটি ইউজ করে কোন ধরনের অ্যাডভান্টেজ পাওয়া যাবে ইত্যাদি সকল বিষয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তাহলে চলুন কিবোর্ডটি আনবক্সিং করা যাক। প্রথমে কিবোর্ডটি ধরে আপনার কাছে একটি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মনে হবে। এর কি এবং সম্পূর্ণ বডিতে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে তা বেশ উন্নত মানের ও কোয়ালিটি সম্পন্ন। কিবোর্ডটি ওজনে বেশ ভারী, কারণ এর পেছনে সম্পূর্ণ অংশে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। কিবোর্ডের চারদিকে 4টি রাবারের গ্রিপ দেওয়া আছে, যার জন্য নড়াচড়ার সম্ভাবনা খুবই কম। কিবোর্ডের কেবলটি যথেষ্ট বড় হওয়ায় ইচ্ছেমতো জায়গায় সুবিধামতো এটি ব্যবহার করা যায়। সাধারণ কিবোর্ডের তুলনায় এর কেবল বেশ ভালো মানের এবং সম্পূর্ণ কেবলটি লাইলন দিয়ে মোড়ানো থাকায় এটি বেশ টেকসই হবে। কিবোর্ডটিতে রয়েছে মোট 104টি কি, যার প্রতিটা কি এর লাইফ টাইম প্রায় 5 মিলিয়ন, অর্থাৎ প্রত্যেকটি কি আপনি 5 মিলিয়ন বার ইউজ করতে পারবেন। কিবোর্ডের টাইপিং এক্সপিরিয়েন্স ছিল খুবই ভালো। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এ4 টেকের মডেল KRS-92 কিবোর্ডের সাথে আমাদের ZYG800 এর তুলনা করলে KRS-92 থেকে ZYG এর কি বেটার একটি ফিল দিতে পারছিল। তবে ZYG800 এর কিগুলো আকারে কিছুটা ছোট হওয়ায় মিসটাইপিংটা বেশি হচ্ছিল। কিবোর্ডের ব্যাকলাইট হিসেবে যে এলইডিগুলো ব্যবহার করা হয়েছে তার মোড চেঞ্জ করা যায় না, তবে FN বাটন এবং কিবোর্ডে থাকা লাইট অন অফ বাটন একসাথে চাপলে এর লাইটগুলো অন এবং অফ হতে থাকে, তবে চাইলে সম্পূর্ণ অন এবং অফ করে রাখা যায়। $900 প্রাইস রেঞ্জে কিবোর্ডটি বেশ ভালোই মনে হয়েছে। চাইলে সংগ্রহ করতে পারেন অনলাইন শপ দারাজ এবং অফলাইন যে কোনো পিসি মার্কেট থেকে। কম্পিউটার রিলেটেড অ্যাক্সেসরিজ কিংবা প্রযুক্তিগত সকল তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন।